রাইট নাও যারা পালসার সিঙ্গেল ডিস্ক সিঙ্গেল চ্যানেল এবিসি এর বাইকটা পারচেজ করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু সুখবর আছে, ৬,০০০ টাকা ক্যাশব্যাক কিন্তু এই মুহূর্তে পেয়েছেন আপনার পালসার সিঙ্গেল ডিস্ক প্লাস সিঙ্গেল চ্যানেল এবিসি এর এই বাইকটা। বর্তমানে এই বাইকটার প্রাইস ২,১৪,৫০০ টাকাতে, ৬,০০০ টাকা ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাচ্ছেন ২,০৮,৫০০ টাকাতে। সো দেরি না করে এখন চলে আসুন বাজাজের শোরুম থ্রিআর অটোতে এবং ২০ মাসের কিস্তিতে কিন্তু আপনারা এই বাইকটা পারচেজ করে নিতে পারছেন শুধুমাত্র বাজাজের শোরুম থ্রিআর অটো থেকে। সো দেরি করবেন না, এখনই আপনার পছন্দের বাইকটা গ্র্যাব করে নিন থ্রিআর অটো বাজাজের শোরুম থেকে।